চলছে ভাজার জন্য। আমরা একটু পরেই ভাজবো এটাকে। তো এই দেখো এরকম করে এটাকে দেবো। তো এই দেখো চলছে। একটা অলরেডি ফুচকা রান্না করে ফেলেছি আমি। হ্যাঁ, তো এই দেখো, বাহ বাহ, সেরা। সো এই দেখো, এটা হচ্ছে আমার পারফরমেন্সের একটা অঙ্গ। মানে সবকটাই, এই যে সবকটাই যে কটা বানিয়েছি, ও তেল পড়ছে, এই দেখো সবকটা যে কটা বানিয়েছি সবকটা ফুচকা হচ্ছে, এটা একটা চুরমুর হয়ে গেছে। এখানে দেখো ফুচকা বানাতে গেছিলাম, তৈরি হয়ে যাচ্ছে চুরমুর। কোনো ব্যাপার না, দেখা যাচ্ছে এটাকে ইমপ্রুভ করার চেষ্টা করছি। দেখো আলু সেদ্ধগুলো রয়েছে, তো এইগুলোকে আগে একটু মেখে নেওয়া হয়েছে। তো এই দেখো আলু সেদ্ধ মাখা হয়েছে, এর মধ্যে রয়েছে দেখো লঙ্কা রয়েছে, লঙ্কা, এর হচ্ছে এগুলো ভাজা জিরে, এগুলো ভাজা মশলা যেগুলোকে বলে এগুলো। আর এর সঙ্গে রয়েছে কিছুটা বিট লবণ। তো এই দিয়ে আপাতত হচ্ছে, কারণ লকডাউনের বাজার, বেশি কিছু করা যাচ্ছে না। তো এই দেখো অলরেডি টক জলও তৈরি করা হয়েছে। টক জলটা তৈরি করাটা দেখাইনি, তার কারণ হচ্ছে এখানে প্রচুর টাইম লেগে যেত। তো কি করা হয়েছে, তেঁতুলটাকে গুলে জলের মধ্যে ভালো করে গুলে তারপরে আধ ঘন্টা তেঁতুলটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, দিয়ে তারপরে এটাকে জলের মধ্যে গুলে যেরকম করে ভালো করে আর কি মাখে না, তেঁতুলটা কেমন করে মাখে একটা, তো সেরকম করে নিয়ে এটা তেঁতুল জলটা বানানো হয়েছে। তো এটাকে একটু টেস্ট করে দেখি। তো এর মধ্যে কি কি দেওয়া হয়েছে দেখো, লঙ্কা ভাজছে, ভাজা মশলা রয়েছে, আর হচ্ছে গন্ধরাজ লেবু রয়েছে, বিট লবণ রয়েছে। ঠিক আছে, দেখি এটাকে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। সবই ঠিক আছে, কিন্তু মানে টকটা একটু বেশি বেশি হয়ে গেছে, তো এটাকে একটুখানি কমাতে হবে। এর মধ্যে জল মেশালে হয়ে যাবে না? জল মেশালে এর মধ্যে হয়ে যাবে, জল একটু হালকা জল মেশালে আর মনে হয় লবণ মেশালে ঠিকঠাক হয়ে যাবে একদম। এই সব কিছুর মধ্যে আমার একটা জিনিস দারুণ খেতে লাগে, সেটা হচ্ছে এই যে এই ভাজা মশলা। না, এটা অতটাও খেতে ভালো লাগে না, আমার ফুচকালাদের দোকানেরটা আমার খুব খেতে ভালো লাগে। এটা একদমই ভালো লাগছে না। তো দাঁড়াও, এই এক্সপেরিমেন্ট এখনও শেষ হয়নি। এই যে ভাজা মশলা নিয়েছি আর বেশি বিট লবণ নিয়েছি, দুটোকে এবার মিশিয়ে খাবো, দেখি কেমন লাগে। এই ধরনের এক্সপেরিমেন্ট করা আমার মনে হয় না খুব উচিত। একদমই ভালো লাগছে না, একদমই না। সো এবার হচ্ছে ফাইনাল পার্ট, এটা কেমন হয়েছে সেটা দেখার জন্য। তাহলে এবার এটা খেয়ে দেখি। এটা ঠিক আছে, এটা কেমন একটু বেশি মোড়মোড়ে টাইপের হয়ে যাচ্ছে, এটা হবে না। এই তো ব্যাস, একদম প্রফেশনাল ফুচকালাদের মতো এরকম করে দিয়ে দেবো। এই তো বাড়িতে তৈরি ফুচকা এর থেকে আর ভালো কিছু হতে পারে না। সো এটা কতটা ক্রাঞ্চি হয়েছে তো শুধু দেখো। শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তবে ব্যাপারটা কী হচ্ছে, মানে ফুচকাগুলো ঠিকঠাকই আছে, কিন্তু কিছু কিছু ফুচকা একটুখানি নরম নরম টাইপের হয়ে গেছে, মানে একদম পুরোই মানে ভেজা ভেজা টাইপের হয়ে গেছে। ওগুলো মানে আরেকটু বেশি করে ভাজা উচিত ছিল। জানোই তো আমি অর্ধেক কাঁচা জিনিসপত্রই খেয়ে থাকি, যারা আমার ওই ভিডিওটা দেখেছো তারা জানো আমি কীরকম কাঁচা জিনিস খেয়ে থাকি। সো খেয়ে নিই। তো আমাদের এবার যে মাস্টার শেফ আছে তার একটা ছোট্ট করে ইন্টারভিউ নিয়ে নিই। তাহলে কাকিমা কই, এদিকে আসো। তাহলে এরকমই মাঝে মাঝে চলে আসবে এরকম করে রান্না করার জন্য, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের এ হচ্ছে গেস্ট মাস্টার শেফ আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে গেস্টটা কিন্তু আমি। কি করে খাই বলো তো? এই যে দলবল সব চলে এসছে খাওয়ার জন্য, একদম সব রেডি। এই তুমি খাবে? খাবে তো বলো, তুমি খাবে না? ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে একটুখানি জানাও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো।
আমি এরকম কন্টেন্ট টুকটাক এনে থাকি। আর সাইকেল মেনটেন্যান্সের আলাদা একটা প্লেলিস্ট আমি তৈরি করে দিয়েছি, তো তোমরা সেখান থেকে পুরো ভিডিওগুলো দেখে নিতে পারো, সাইকেল মেনটেন্যান্সের যে ভিডিওগুলো বানিয়েছি আমি। সো দিস ইজ দ্য বেঙ্গলি রাইডার সাইনিং অফ, বাই বাই।